So hello everyone, welcome to another mini vlog of Sija World. So তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমাদের এখানে বৃষ্টিটা কতটা পরিমাণে হচ্ছে, থামেনি, একটু পড়ছে। এতক্ষণ খুব এখন থেমে আছে, বাট হচ্ছিল তোমাদেরকে দেখাই চলো। সো তোমাদেরকে বৃষ্টিটা দেখাই। জানি না দেখতে পাচ্ছ, তোমাদের ছাদে এতটা ভিজে গেছে, হাওয়াটা জাস্ট বাবা, বেশি যাবো না, ছাট আসছে, দিয়ে ছাট আসছে, ভিজে যাবো। তোমরা তো হাওয়াটা জাস্ট শুনতে পেলে কতটা পরিমাণে হাওয়াটা দিচ্ছে। সো এইখানে আমাদের ছাদে বোঝা যাচ্ছে না যে কতটা কি বৃষ্টি পড়ছে, বাট অতটাও পড়ছে না। এইখানে বেশি আওয়াজ হচ্ছে টিনে। এই যে টুকটুক করে বৃষ্টি পড়ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, একটু একটু একদম এই দেখো এখান দিয়ে জল পড়ছে, এখান দিয়ে ওই যে ওইখানে বোঝা যাচ্ছে। তারপর এখানে আমাদের একটা পুকুর আছে, তো পুকুরটায় কেউ নামে না, দেখে তো বোঝাই যাচ্ছে যে কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। মানে হাওয়াটা জাস্ট হেভি ছিল। আমার ঝড় হলেই আমি এই ছাদে চলে আসি, না হলে এই ছাদে। ঝড় আমার প্রচুর প্রিয় ভাই, ঝড়। বাট এখন আর বৃষ্টি হচ্ছে না। সো চলো, এটা রেইনি ডে মিনি ব্লগ হতে পারে। সো বাই, বৃষ্টির দিনে একটা মিনি ব্লগ ছোট্ট করে আজকের মতো, তারা মানে এখনের মতো তারা।